আগামী 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি ও অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ হতে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আজ থেকে আগামী 30 এপ্রিল পর্যন্ত দেশের কোথাও না কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রথম ও দ্বিতীয় দিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে। তৃতীয় বৃষ্টির আওতা বেড়ে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। চতুর্থ ও পঞ্চম দিন বৃষ্টির তীব্রতা ও ব্যাপ্তি আরও বাড়বে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগ সহ বিভিন্ন জেলায় মৃদু তাপদাহ বয়ে যাচ্ছে। এটি বৃষ্টিপাতের প্রভাবে কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। আজ সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।